হেই গাইস, ফিরে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা তোমাদেরকে এই বক্স অফ টয় কালেকশন রিভিউ করে দেখাবো। প্রথমে আমি আমার হাতে যে ভেহিকেলটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল সিএনজি অটো রিক্সা গাইস। ইয়েলো অ্যান্ড রেড দুটি কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটা ইলেকট্রিক্যাল সিএনজি অটো রিক্সা। তো এটাকে রেখে দিই। এরপরে গাইস যেটা নিয়ে নিচ্ছি, এটাও হচ্ছে একটা ইলেকট্রিক্যাল সিএনজি অটো রিক্সা, ফুল অফ পিঙ্ক কালার, খুবই অসাধারণ 3 চাকার ফুল একটা মেটালের সিএনজি অটো রিক্সা। তো এটাকেও রেখে দিই। এরপরে গাইজ যেটা নিয়ে নিলাম সেটা হচ্ছে একটা এক্সকাভেটর, একদম রিয়েলিস্টিক একটা এক্সকাভেটর গাইজ। দেখো, ফুল অফ ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার, একদম রিয়েলিস্টিক দেখতে, এবং এটার বিল্ড কোয়ালিটিও খুবই শক্তপোক্ত এবং অসাধারণ। তো গাইজ এটাকে আমরা রেখে দিই। এরপর গাইজ যেটা নিয়ে নিলাম হাতে, এটা হচ্ছে একটা ডার্ট বাইক, অফ রোডে চলার জন্য একদম যুবোপযোগী একটা ডার্ট বাইক গাইজ, অরেঞ্জ কালারের অ্যান্ড পার্পল কালার, দুটি কালারের অসাধারণ একটা ভেহিকেল। রেখে দিই। এবং গাইজ এটা হচ্ছে একটা সিএনজি অটো রিক্সা গাইজ, এটা তোমরা সকলেই চিনো, হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালার দুটি কালার কম্বিনেশনে খুবই রিয়েলিস্টিক একটা সিএনজি অটো রিক্সা। এটাকে রেখে দিলাম। এরপর গাইজ যেটা নিয়ে নিলাম, এটা হচ্ছে একটা প্রাইভেট কার গাইজ। দেখো, খুবই কাছ থেকেই তোমাদেরকে দেখাই, মেটালের তৈরি। এটা হচ্ছে একটা বাস গাইজ, খুবই অসাধারণ একটা বাস, গ্রিন অ্যান্ড হোয়াইট কালার দুটি কালার কম্বিনেশনে। ওয়াও গাইজ, এটা হচ্ছে একটা মিলিটারি মিসাইল ট্রাক, খুবই সুন্দর একটা মিলিটারি মিসাইল ট্রাক, গ্রিন অ্যান্ড রেড কালারের। রেখে দিই। এরপর গাইজ যেটা নিলাম, এটা হচ্ছে একটা পিক আপ ট্রাক। ওয়াও, খুবই সুন্দর একটা ভেহিকেল গাইজ, ফুল অফ ইয়েলো কালার একটা পিক আপ ট্রাক। রেখে দিই। এরপর গাইজ যেটা হাতে নিয়ে নিলাম, এইটা হচ্ছে একটা অ্যানিমাল ক্যারিয়ার ট্রাক গাইজ, অ্যানিমাল ক্যারিয়ার ট্রাক, প্লাস্টিকের, খুবই চিপ প্লাস্টিকের তৈরি একটা অ্যানিমাল ক্যারিয়ার ট্রাক, 6 হুইলারের, ব্লু অ্যান্ড অরেঞ্জ কালার দুটি কালার কম্বিনেশন রয়েছে। তো এটাকে রেখে দিই। এরপর গাইজ যেটা নিলাম, এটা হচ্ছে একটা ডাবল ডেকার বাস, স্পস ববের ডাবল ডেকার বাস, ফুল অফ ইয়েলো অ্যান্ড ব্লু কালারের গাইজ, এবং এর বিল কোয়ালিটি চিপ বিল কোয়ালিটি, কিন্তু অসাধারণ একটা খেলনা গাইজ। রেখে দিলাম। এরপর গাইজ যেটা নিলাম সেটা হচ্ছে একটা মেটাল ডাবল ডেকার বাস। ওয়াও গাইজ, ম্যাককুইনের ডাবল ডেকার বাস, মেটালের। ওয়াও, খুবই ছোট। এরপর গাইজ যেটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একটা জিপ কার, মেটালের। ওয়াও গাইজ, এটার দরজাগুলো খোলা যায়, মেটালের জিপ কার, খুবই অসাধারণ, হোয়াইট কালার। রেখে দিই। এরপর গাইজ যেটা নিলাম সেটা হচ্ছে একটা কন্টেইনার ট্রাক গাইজ, খুবই অসাধারণ এবং হালকা পাতলা প্লাস্টিকের তৈরি গাইজ, 6 চাকার, ব্লু অ্যান্ড রেড কালার একটা কন্টেইনার ট্রাক। এরপর গাইজ যেটা নিচ্ছি, এটা হচ্ছে 95 নম্বরের ম্যাককুইন কার, রেড কালারের, এবং এটাও প্লাস্টিকের তৈরি, 4 চাকার, চাকাগুলো হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালার কম্বিনেশন রয়েছে। তো রেখে দিই। এরপর গাইজ যেটা নিচ্ছি, এটা হচ্ছে একটা খেলনা গাড়ি গাইজ। ওয়াও গাইজ, এইটা হচ্ছে একটা টায়ো বাস, ইয়েলো অ্যান্ড হোয়াইট দুইটি কালার কম্বিনেশনে খুবই অসাধারণ একটা টায়ো বাস। তো এটাকে রেখে দিই। এরপরে গাইজ যেটা নিলাম সেটা হচ্ছে একটা প্রাইভেট কার গাইজ, রেড কালার, ফুল অফ রেড কালার একটা প্রাইভেট কার। ওয়াও গাইজ, এইটা অরেঞ্জ কালার একটা পুলিশ এসইউভি কার, খুবই অসাধারণ একটা পুলিশ এসইউভি কার গাইজ। ওয়াও, তো রেখে দেই। এরপর গাইজ যেটা নিলাম, এটাও একটা পুলিশ কার গাইজ, হোয়াইট কালারের, খুবই অসাধারণ একটা পুলিশ কার। ওয়াও গাইজ, একটা ডিএইচএল কার। ও, এরপরে গাইজ যেটা নিলাম সেটা হচ্ছে একটা ম্যাককুইন কার, পার্পল কালারের, খুবই অসাধারণ, এবং এর চাকাগুলো হোয়াইট অ্যান্ড পিঙ্ক দুটি কালার কম্বিনেশন। রেখে দিই। এরপরে গাইজ যেটা নিলাম, এটা হচ্ছে একটা গ্রিন কালার স্টিম ইঞ্জিন। দেখো গাইজ, খুবই অসাধারণ এবং গোল্ডেন কালার কম্বিনেশন রয়েছে এখানে। এরপরে গাইজ যেটা নিলাম সেটা হচ্ছে একটা পুলিশ পাজেরো কার। ওয়াও গাইজ, খুবই অসাধারণ একটা পুলিশ পাজেরো কার, হোয়াইট কালারের, এবং চাকাগুলো ব্লু অ্যান্ড ইয়েলো কালারের। এরপরে গাইজ যেটা নিচ্ছি, এটা হচ্ছে একটা এক্সকাভেটর। ওয়াও, 4 চাকার একটা এক্সকাভেটর ট্রাক। এবং সর্বশেষ যে ভেহিকেল, এটা হচ্ছে একটা ম্যাককুইন কার, মিনি সাইজের গাইজ, খুবই অসাধারণ। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।